ফার্স্ট টাইম পিসি বিল্ডাররা বিভিন্ন ধরনের কিছু কমন মিস্টেক করে, যে মিস্টেকগুলো ফার্স্ট টাইমার হিসাবে পিসির চালানোর যে এক্সপিরিয়েন্স তাকে এতটাই বিষিয়ে তোলে যে তারা প্রায় বলে যে ছাইরা দেমা কাইন্দা বাঁচি, আমার ল্যাপটপই ভালো ছিল। একটা জিনিস আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, জীবনের প্রথম পিসি যখন বানাতে যাবেন এক একজন এক এক রকম পরামর্শ দেবে। কোনো বন্ধুর পিসিকে ফলো করে পিসি বানাবেন না। দয়া করে আগে নিজের প্রয়োজনকে জানুন, তারপর একটা বাজেট করুন, দেন এই ভিডিওর নিচে একটি রেড কালারের বাটন আছে যেখানে লেখা সাবস্ক্রাইব, ওখানে ট্যাপ করেন, দেখবেন ওটা গ্রে কালার হয়ে গেছে। এবার পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, ব্যাস হয়ে গেল আপনার পিসি বিল্ড। মজা করলাম, এভাবে আসলে পিসি বিল্ড হয় না, বাট যেটা হবে আমি আপনাকে পিসি বিল্ডে হেল্প করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টোটাল সলিউশন প্লাসের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এবার কাজের কথায় আসেন। ভিউয়ার্স, আপনারা পিসি বিল্ড করতে গিয়ে যে ভুলগুলো করেন তার একটা অলরেডি আমি বলে দিয়েছি, যে সেটা হচ্ছে বন্ধুদের পিসিকে দেখে পিসি বানানো। এটা কখনোই করবেন না। আপনি মনে রাখবেন, আপনি এবং আপনার বন্ধু দুজন আলাদা ব্যক্তি, দুজনের কাজ আলাদা, দুজনের প্রয়োজন আলাদা, দুজনের মন মানসিকতা আলাদা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুজনের আর্থিক অবস্থা আলাদা, অর্থাৎ দুজনের বাজেট আলাদা। আপনি আপনার প্রয়োজন মতো আপনার বাজেট এবং কাজ অনুসারে আপনি আপনার পিসি তৈরি করবেন। সেক্ষেত্রে আপনি আপনার বন্ধুর পিসি দেখে না, একজন এক্সপার্টের হেল্প নিয়ে পিসি তৈরি করবেন। এখন বলতে পারেন, ভাইয়া এক্সপার্ট কোথায় পাবো? আমার আশেপাশে তো কোনো এক্সপার্ট নেই। এক্সপার্ট যদি আশেপাশে খুঁজে না পান, তাহলে দেখবেন হুবহু আমার মতো কে দেখতে আসে, তার কাছে যাবেন। আচ্ছা, বাদ দেন। সেকেন্ড মিস্টেক আমরা যেটা করি, লো ইম্প্যাক্ট কম্পোনেন্টে বাজেটটা বেশি খরচ করে ফেলি। মানে হচ্ছে যেসব কম্পোনেন্ট পিসির পারফরমেন্সের ক্ষেত্রে ততটা গুরুত্ব বহন করে না, সেসব কম্পোনেন্টে বেশি বাজেট খরচ করে ফেলা। আর যারা সীমিত বাজেট নিয়ে পিসি বিল্ড করার কথা ভাবছেন, তাদের তো এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। লো ইম্প্যাক্ট কম্পোনেন্টের ক্ষেত্রে প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে আরজিবি লাইট, দ্বিতীয়ত আরজিবি ব্যাকলাইট মাউস এবং কিবোর্ড। ফার্স্ট টাইম পিসি বায়ারদেরকে বলছি, এগুলো বেঁচে থাকলে পরে অ্যাড করতে পারবেন, আগে মেইন কম্পোনেন্টের দিকে এরপর আসেন। অনেকে আবার কি করে, প্রসেসরের দিকে ব্যাপক টাকা খরচ করে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। i3-তে হবে না, i7-ই লাগবে। জেনারেশনের কোনো খবর টবর নাই। প্রসেসরের ক্ষেত্রে অ্যাজ এ হোল একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা i7 নেওয়ার কোনো দরকার নাই, i3 নেন, বাট আপডেট জেনারেশন নেন। একটা কম জেনারেশনের i7-এর চেয়ে একটা আপডেট জেনারেশনের i3-র পারফরমেন্স অনেক বেটার। আবার অনেকে মেইন বোর্ড কিনতে গিয়ে কমেরটা খোঁজে, এমনকি নন ব্র্যান্ড নিয়ে নেয়। এক্ষেত্রে আমার পরামর্শ হলো, ভাই কম দাম নেন, কিন্তু ব্র্যান্ডের নেন। এখন আমার কথা হলো, আপনার পিসির প্রত্যেকটা কম্পোনেন্ট মাদারবোর্ডের সাথে অ্যাটাচড অবস্থায় থাকে। আচ্ছা, প্রত্যেকটা কম্পোনেন্ট মাদারবোর্ডের উপরে বেস করে কাজ করে। মাদারবোর্ড যদি স্লো থাকে, কম দামি হয়, অর্থাৎ আদার কম্পোনেন্টগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, অন্যগুলো ভালো, আধুনিক বা যাই নেন না কেন, যেভাবেই নেন না কেন, ভালো কাজ করবে না। মাদারবোর্ডের কিছু পপুলার ব্র্যান্ড আছে, যেগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা যারা গেমার আছেন, তারা ভালো ব্র্যান্ডের মাদারবোর্ড একটু দরকার হলে লো প্রাইসে নিয়ে নেবেন যদি বাজেট প্রবলেম থাকে। যেমন ধরেন B550, এটার 24,000 টাকার মাদারবোর্ড আছে, আবার 14,000 টাকারও আছে। যেহেতু আপনি গেমিংয়ের জন্য পিসি বিল্ড করছেন, সেহেতু এক্ষেত্রে আপনি 24,000 টাকার মাদারবোর্ডটা না কিনে যদি 14-15,000 টাকার মধ্যে একটা মাদারবোর্ড নিয়ে নেন, বাকি যে 10,000 টাকা আছে সেটা আপনার বেঁচে যাবে। সেটা আপনি গ্রাফিক্স কার্ডের যে আপনার বাজেট ছিল তার সাথে অ্যাড করে একটা ভালো গ্রাফিক্স কার্ড নিয়ে নেবেন, দারুণ পারফরমেন্স পাবেন। গেমের ক্ষেত্রে প্রসেসর এবং গ্রাফিক্স কার্ড এ দুটো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। যদি বাজেট অনেক বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা কথা। এবার আসেন হার্ড ডিস্কে। ভাই, দয়া করে 1 টিবির নিচে হার্ড ডিস্ক নেবেন না। 500 জিবি 320 জিবি হার্ড ডিস্ক নিয়ে অযথা পয়সা নষ্ট করবেন না। সস্তায় পাবেন, বাজেটের মধ্যে চলে আসবে, বাট নেওয়ার দরকার নাই। মাগনা দিলেও না। প্লিজ ভাই, বোঝার চেষ্টা করেন, এগুলোর প্রোডাকশন অফ হয়ে গেছে মিনিমাম 4 থেকে 5 বছর আগে। আচ্ছা, এখন যেগুলো মার্কেটে আছে এগুলো সব হচ্ছে রিফারবিশড, স্পিন রেট খুবই কম, সো স্পিড থাকবে কম। এই হার্ড ডিস্কগুলোর পিসি পারফরমেন্সকে এক্সট্রিম লেভেলে বটলনেক ক্রিয়েট করবে। আচ্ছা, বটলনেক ক্রিয়েট করে এরকম কোনো কম্পোনেন্ট আপনার পিসিতে লাগানো যাবে না। বটলনেক সম্পর্কে হালকা একটু টাচ দিয়ে দিই। এটি হলো এক ধরনের ফাংশনাল হার্ডওয়্যার মিসম্যাচ, যা আপনার পিসিকে স্লো ডাউন করে দিবে এক কথায়। আচ্ছা, ধরেন আপনি একটা 10 জেনারেশনের পিসি বিল্ড করবেন, সবই ঠিক নিয়েছেন, কিন্তু আপনার স্টোরেজ কম লাগবে, টাকাও কম লাগবে, 500 জিবি একটা হার্ড ডিস্ক নিয়ে নিই। আপনি জানেন না, এই হার্ড ডিস্কটা আপনার পুরো পিসির পারফরমেন্সকে একদম শেষ করে দিবে। 1 টিবির নিচে হার্ড ডিস্ক তো নেবেনই না, বরং আপডেট পিসি হলে এসএসডি নিয়ে নেবেন,
অনলি ফর অপারেটিং সিস্টেম। অনেক নতুন ইউজার 6 জেন 8 জেন 10 জেন পিসি কিনে অথচ সে উইন্ডোজ 7 সেট আপ করতে চায়। এর কারণ হচ্ছে উইন্ডোজ 10 তার কাছে কঠিন লাগে। এটা আরেকটা সর্বনাশা জিনিস ভাই। এটা করলে আপনার পিসিতে বটলনেক ক্রিয়েট হবে। 4th জেনারেশনের পিসিগুলো থেকে শুরু করে আপডেট যে পিসিগুলো রয়েছে সেখানে উইন্ডোজ 10 সেট আপ করতে হবে। এই হার্ডওয়্যারগুলো উইন্ডোজ 10-এর সাথে কম্পিটেবল, উইন্ডোজ 7-এর সাথে না। আপনি যখনই ইনকম্পিটেবল অপারেটিং সিস্টেম চালানোর চেষ্টা করবেন তখনই বিভিন্ন ধরনের সমস্যা ফেস করবেন। যেমন ধরেন সিস্টেম স্লো হয়ে যাবে, ঠিকমতো ড্রাইভারগুলো পাবে না। ড্রাইভার বলতে গ্রাফিক্স কার্ডের ড্রাইভার, তারপরে ধরেন ইউএসবি ড্রাইভার, আবার ধরেন বিল্ট ইন যে সাউন্ড কার্ড থাকে সেটার একটা ড্রাইভার থাকে, ইত্যাদি ইত্যাদি। আর যদি আপডেট পিসি না নিয়ে আপনি 4th জেনারেশনের আগের পিসিগুলো কেনেন, অর্থাৎ 2nd জেনারেশন 3rd জেনারেশনের পিসি, ধরেন টুকটাক অফিসিয়াল কাজের জন্য, তাহলে সেক্ষেত্রে আপনি ভুলেও কখনো উইন্ডোজ 7-এর বদলে 10 দেওয়ার চেষ্টা করবেন না। সেগুলো হচ্ছে 7 কম্পিটেবল। আপনি যদি 10 দেন উল্টো আপনার হার্ডওয়্যারের উপরে প্রেশার দিবে এবং আপনার পিসির যে স্থায়িত্ব সেটা কমে যাবে। এরপর যেটা হয় যে কম বাজেটের পিসিগুলোতে লোকজন সস্তা পাওয়ার সাপ্লাই নিয়ে নেয়। বাংলাদেশে এই কাজটা সবচেয়ে বেশি হয় এবং বাংলাদেশের মানুষের মধ্যে একটা ধারণাই আছে যে এতে কোনো সমস্যা নেই। 30 বা 35 হাজার টাকার পিসিতে লোকজন 500 টাকার পাওয়ার সাপ্লাই ইউজ। সস্তা পাওয়ার সাপ্লাইগুলোর স্টিকারে থাকা 500 বা 400 ওয়াট লেখা দেখে তারা মনে করে এত কম দামে এত ভালো ওয়াট পেয়ে গেলাম, তাহলে আর দামি ব্র্যান্ডের দরকার কি ভাই? তাহলে দামি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইগুলোর এত দাম হতো না। এগুলো সবই ভুয়া স্টিকার, 200 ওয়াটও ঠিকমতো থাকে না। এগুলোর বেশিরভাগই নষ্ট পাওয়ার সাপ্লাই পুনরায় ঠিকঠাক করে মার্কেটে সেল করে। একটা জিনিস কান খুলে শুনে রাখেন, আপনার পিসিটা এখান থেকে পাওয়ার নিয়ে চলবে। এটাকে আপনার পিসির হার্ট বলতে পারেন। যেভাবে হার্ট মানবদেহের পুরো শরীরে ব্লাড সার্কুলেশন করে, ঠিক তেমনি পাওয়ার সাপ্লাই পিসির প্রত্যেকটি কম্পোনেন্টকে যতটুকু দরকার ততটুকু ইলেকট্রিসিটি সাপ্লাই করে। একটা নষ্ট পাওয়ার সাপ্লাই যাকে আপনি ঠিক করে চালানোর চেষ্টা করছেন তা কখনোই আপনার পিসির প্রত্যেকটা কম্পোনেন্টকে সঠিকভাবে ইলেকট্রিসিটি সাপ্লাই করতে পারবে না। প্রত্যেকটা কম্পোনেন্টের আলাদা আলাদা ওয়াটের পাওয়ার দরকার হয়। বাই চান্স যদি এরকম হয় যে আপনি যে কম দামি পাওয়ার সাপ্লাইটা ইউজ করতেছেন তার সঠিক ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়ার ক্ষমতা নেই, তাহলে কি হবে? যদি কোনো কম্পোনেন্টে ওভার পাওয়ার চলে আসে তাহলে সেটা পুড়ে যাবে। আর যদি পাওয়ার কম যায় তাহলে তার পারফরমেন্স কমে যাবে। সো বুঝতে পারছেন একটি ভালো পাওয়ার সাপ্লাই কেন আপনার এতটা প্রয়োজন। এবারে লাস্ট বাট নট দ্য লিস্ট, সেটা হচ্ছে কম্পিউটার কেজিং। 40-50 হাজার টাকার পিসিতে অনেকে মুড়ির টিন মার্কা নড়বড়ে কেজিং ইউজ করে। এটা ভাই একদমই ঠিক না। একটা জিনিস মাথায় রাখবেন, কেজিংয়ের উপর পিসির স্থায়িত্ব অনেকখানি ডিপেন্ড করে। মার্কেটে গিয়ে অনেকে সস্তা 1000-1200 টাকার কেজিং খোঁজে। ভাই একটু বুদ্ধি খাটান। এই কেজিংগুলোতে না আছে কোনো বিল্ড কোয়ালিটি, না এগুলোর মধ্যে প্রপার এয়ার ফ্লোর কোনো ব্যবস্থা থাকে, না এগুলোর মধ্যে আপনি কম্পোনেন্টগুলো ঠিকঠাক মতো সেট করতে পারবেন। সো ভিউয়ার্স, মার্কেটে যেসব টপ ব্র্যান্ডের বা মিড লেভেল ব্র্যান্ডের কেজিং পাওয়া যায় সেগুলোর নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, একটু পড়ে। কেজিং কেনার সময় অবশ্যই আপনাকে কেজিংয়ের বিল্ড কোয়ালিটি, এয়ার ফ্লোর সুব্যবস্থা এবং আপনি যে কম্পোনেন্টগুলো সেখানে ইনসার্ট করতে চাচ্ছেন সেগুলো প্রপারভাবে সেট করার অপশন আছে কি না সেটা ভালো করে দেখে নিতে হবে। আর যারা টুকটাক অফিসিয়াল কাজের জন্য বাজেট পিসি কিনতে যাচ্ছেন তাদের ওনাদের জন্য মার্কেটে কিছু এভারেজ মানের কেজিং আছে যেগুলোর বিল্ট ইন পাওয়ার সাপ্লাইগুলো অনেক ভালো এবং বিল্ড কোয়ালিটিও মোটামুটি ভালো, সেগুলো দেখতে পারেন। এই এভারেজ কোয়ালিটির কেজিংগুলোর নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, একটু পড়ে নেবেন। সর্বশেষ যেটা বলবো, পিসির সাথে মাগনা যদি কোনো কেবল গিফট হিসাবে পান, খুশি হওয়ার কোনো কারণ নাই। এই কেবলটার মানটা আগে যাচাই করে নেবেন। দরকার হয় টাকা দিয়ে পাওয়ার কেবল কিনে নিন, কিন্তু আজে বাজে কোনো পাওয়ার কেবল দিয়ে আপনার পিসিতে লাইন দিবেন না। আর ইউপিএস তো মাস্ট। সো ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমার বকবকানি সহ্য করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাট এতে করে আপনাদের যদি সামান্যতম উপকার হয় তাহলে নিজেকে ধন্য মনে করব। আজকে বিদায় নিচ্ছি, 2 দিন পরে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।